আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ নাস্তিক হয় কিভাবে? যখন মানুষ শুনে যে কোনো কথা আল্লাহ কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপরে দেখেন যে সেই কথাটা মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে, তখন সেই মানুষ নাস্তিক হয়ে যায়। কিছুদিন আগে হয়তো আপনারা শুনেছেন যে 15 রমজানে গভীর রাতে আকাশ থেকে বিকট শব্দ আসবে, এরকম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু 15 রমজান গতকালকে পার হয়ে গেল, কোনো রকম বিকট শব্দ আসলো না। তো হাদিসের মধ্যে বলা হয়েছে 15 রমজানে বিকট শব্দ আসবে, কিন্তু বিকট শব্দ আসলো না। এখন যেসব মানুষগুলো ইমানের কমজোর, তাদের মধ্যে প্রথমে সন্দেহ জন্ম নিবে এবং তারপর আস্তে আস্তে সে নাস্তিকের পথে চলে যাবে। মানুষ নাস্তিক হয় কিভাবে, এই বিষয় নিয়ে দু একটি কথা আমি জানাবো, দেখতে থাকুন। যারা নাস্তিক হয় তারা নাস্তিক হওয়ার আগে কোরআন হাদিস সব কিছু ভালোভাবে পড়াশোনা করে থাকে। তাদের মধ্যে প্রশ্ন জাগে, সেই প্রশ্নের উত্তর তারা পায় না, কিংবা এমন উত্তর পায় যে উত্তর তার প্রশ্নের সমাধান দিতে পারে না। এজন্য আমি নাস্তিকদের প্রশ্নের উত্তর নিয়ে অসংখ্য ভিডিও দিয়েছি। যদি আপনারা সেগুলো দেখেন তাহলে অবশ্যই নাস্তিকের পথে যাবেন না। তবুও আমি জানাতে চাই যে কিছু কিছু বক্তার কারণে মানুষ নাস্তিক হয়ে যায় কিভাবে। এই যেমন 15 রমজানে গভীর রাতে আকাশ থেকে যে বিকট শব্দ আসার কথা কিছু কিছু বক্তারা প্রচার করেছিলেন, তো সেই সব ভিডিওগুলো লাখো কোটি মানুষ দেখেছে। ধরে নেন সেই ভিডিও 1 মিলিয়ন মানুষ, মানে 10 লক্ষ মানুষ দেখেছে। তা দেখার পরে সেই 10 লক্ষ মানুষের মধ্যে দু একটা মানুষের মনে কি এরকম সন্দেহ জন্ম নিবে না যে বক্তার মুখ থেকে শুনলাম যে 15 রমজানে গভীর রাতে একটি বিকট শব্দ আসবে, যে শব্দের কারণে হাজার হাজার মানুষ মারা যাবে, আর এই কথা নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেই বক্তা হাদিসকে বর্ণনা করে সুন্দরভাবে বক্তব্যও দিয়েছেন, আর সাধারণ মানুষ আপনারা সেটা শুনে বিশ্বাস করেছেন এবং 15 রমজানে এরকম হবে বলে আপনারা ভয়ে আতঙ্কিতভাবে ঘুমাতেও পারেননি। কিন্তু তারপরে দেখা যাচ্ছে 15 রমজান গভীর রাত পার হয়ে যাচ্ছে, ফজরের সময় পার হয়ে যাচ্ছে, তবুও কোনো রকম বিকট শব্দ আসছে না। তারপরে সেই মানুষের মনে কি সন্দেহ জন্ম নিবে না যে বক্তার মুখ থেকে তো শুনলাম যে হাদিসের মধ্যে বলা হয়েছে আজকে বিকট শব্দ আসবে, কিন্তু কোনো রকম বিকট শব্দ আসলো না কেন? তাহলে কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বলেছেন? নাউজুবিল্লাহ। এ থেকে তার মনে সন্দেহ জন্ম নিবে এবং শয়তানের ওয়াসওয়াসা তাকে আস্তে আস্তে নাস্তিকের পথে নিয়ে যাবে। আসলে আমার আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা বক্তা আছি, আমরা যারা ধর্ম প্রচার করে থাকি, তো খুবই ভেবেচিন্তে কোনো কথা বলার আগে শতবার ভেবে নেওয়া উচিত যে এই কথাগুলো সাধারণ মানুষের মনে কী রকম প্রভাব পড়বে। কোরআন হাদিস সম্পর্কে ভালোভাবে জানে না, তারা আমাদের মতো আলেমদের কথা শুনে থাকে। যে কথাগুলো আমরা বলবো সেই কথাগুলো তারা বিশ্বাস করে থাকে এবং তার বিশ্বাস যখন ভেঙে যায় তখনই তাদের মনে সন্দেহ জন্ম নেয়, আর এই সন্দেহ থেকে তাকে একদিন নাস্তিকের পথে নিয়ে যায়। আমরা এমন কিছু প্রচার করব না যার কারণে কোনো মানুষ নাস্তিক হয়ে যাবে এবং সেই পাপের ভাগীদার আমাকে হতে হবে। তাছাড়া মিথ্যা কথা প্রচার করার ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে সতর্কবাণী এসেছে, সে সম্পর্কে দু একটা আয়াত আপনাদেরকে দেখাচ্ছি। মহান আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নাল্লাযীনা ইফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইফলিহুন। বলো, নিশ্চয় যারা আল্লাহর নামে মিথ্যা রটায় তারা সফল হবে না। 10 নম্বর সূরার 69 নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, তাল্লাহি লা তুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন। আল্লাহর কসম, তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে তোমরা যে মিথ্যা রটাচ্ছ সে ব্যাপারে। 16 নম্বর সূরার 56 নম্বর আয়াত। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালইয়ালিজিন নার। তোমরা আমার নামে মিথ্যা বলবে না, কারণ যে ব্যক্তি আমার নামে মিথ্যা বলবে তাকে জাহান্নামে যেতে হবে। কোরআনের আয়াত এবং হাদিস আপনারা দেখতে পেলেন, যে কোনো ব্যক্তি যদি এমন কথা বলে যে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নাম ভেবে নেয়। তার কারণ হচ্ছে, কোনো কথা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে থাকেন আর সেই কথা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে চালিয়ে দেওয়া হয়, তাহলে তাকে জাহান্নামে যেতে হবে।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথাকে লাখো কোটি মানুষ বিশ্বাস করে থাকে। তাই জাল জয়ীফ হাদিসগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেসব হাদিসগুলো এমনি প্রচার করে দেওয়া ঠিক নয়। বিশেষ করে কোনো হাদিস প্রচার করার আগে সে হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনগণের মতামত কী, তাদের দলিল কী, সমস্ত কিছু দেখে নেওয়া উচিত, যাতে করে আমার মাধ্যমে কোনো ব্যক্তি নাস্তিকের পথে না চলে যায়। তো সবশেষে আপনাদেরকে বলবো যে আপনারা যখনই কোথাও কিছু শুনবেন, প্রথমত আপনারা সেই বিষয়ের ওপরে দলিল চাইবেন। যদি কোনো দলিল না দিতে পারে তাহলে জানবেন যে সেই কথার মধ্যে কোনো রকম সমস্যা আছে। আবার কোনো দলিল পাওয়ার পরেও আপনারা সে কথাকে সঙ্গে সঙ্গে বিশ্বাস না করে ভালো আলেমের থেকে যাচাই বাছাই করে দেখে নেবেন সেই কথাটা সহি নাকি জাল নাকি জয়ীফ, তা আপনারা দেখে নেবেন। তো সবশেষে আপনাদের কাছে জানতে চাই যে 15ই রমজান রাতে বিকট শব্দ আসবে, এরকম কথা কি আপনারা কেউ বিশ্বাস করেছিলেন? কারণ আমার যারা ভিডিও দেখেন তারা তো এরকম কথা বিশ্বাস করবেন না। কারণ আমার যারা ভিডিও দেখেন তারা জ্ঞানী মানুষ, আর জ্ঞানী মানুষ সবসময় লজিক দিয়ে জাল হাদিসকে চিহ্নিত করে নিতে পারে। তো এই সম্পর্কে আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট করে জানতে চাই যে 15ই রমজান রাতে আপনাদের অবস্থা কী রকম হয়েছিল। এবং কেউ কেউ কমেন্ট করেছেন যে 2028 সালের মধ্যে প্রথম রমজান হবে শুক্রবার দিয়ে এবং 15 রমজান হবে শুক্রবার দিয়ে। তো 2028 সালে কি এরকম বিকট শব্দ আসতে পারে কি না, এই সম্পর্কে যদি আপনারা আলোচনা চান তাহলে কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।